বাজার থেকে সবজিগুলো নিয়ে আসার পরে মনোজিৎই এখানে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছে আর লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে যাতে করে ভালো থাকে অনেক। তারপর রিও তার সাথে সঙ্গ দিচ্ছে। তারপর একটু চা বানালাম নিজের জন্য, চা খেতে খেতে বাকি কাজগুলো সেরে ফেলি। ধোসা বানাবো সেজন্য ডাল আর চালটা ভিজিয়ে দিয়েছি। বিকাল বেলায় মনোজিৎ রিওকে নিয়ে একটু নিচে নিয়ে গেছে খেলার জন্য। ওরা নিচে থেকে আসার পরে আমরা সবাই মিলেই পপকর্ন আর চা খেলাম সন্ধ্যেবেলায় বসে। কিন্তু তারপরেই ঘটলো অঘটন। ফিরে এসে রিওর হঠাৎ করেই একটু জ্বর এসছে আর একটু কাশি হচ্ছে, সেজন্য মনোজিৎ এখানে আমি রসুন তেল করে দিয়েছি কালো জিরে দিয়ে, সেটাই ভালো করে পিঠে বুকে মালিশ করে দিচ্ছে। এতে করে রিও অনেক উপকার পায়, আমরা এটা দেখেছি। তারপর বেশি দেরি না করে ওষুধটাও দিয়ে দিলাম। তবে এটা অনেক আগের ব্লগ। রিও এখন অনেক ভালো আছে, জ্বর আর নেই, কাশিটাও প্রায় কমে এসেছে। এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টেক কেয়ার, বাই বাই, থ্যাংকস ফর ওয়াচিং।